আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি এখন ঈশ্বরদী রেল স্টেশনে। একটা ইঞ্জিন যাচ্ছে, এখানে জংশন অনেক ট্রেন যাওয়া আসা করে। সব সময়ের জন্য ট্রেন যাচ্ছে ঢাকা, এখান থেকে খুলনা দিকে যায় ট্রেন, আবার এখান থেকে যায় উত্তর দিকে দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী। আমরা এখন প্ল্যাটফর্মে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, দেখি কখন ট্রেন আসে। সে অপেক্ষায় একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি, খেলাম, আর অপেক্ষায় রই কখন আমার ট্রেন আসে। রূপসা, ওই ট্রেনে আমি জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা হব। আমি আর কোনো এখানে এসেছিলাম লিখনের বাবাকে দেখতে। লিখনের বাবা হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছেন, সকলে তার জন্য দোয়া করবেন। যাই হোক, অনেক কষ্ট করে এসেছিলাম, রাত জেগে, আবার অনেক কষ্ট করে চলে যেতে হবে। টিকিট পাইনি, সিট পাইনি, দাঁড়িয়ে থাকে। আবার একটা ইঞ্জিন আসতেছে, ট্রেন আসতেছে, শাট ডাউন করতেছে। দেখি হয়তো অপেক্ষায় রই, ভালোভাবে যেন আল্লাহ তাআলা আমাদের বাসায় পৌঁছায়। সকলে দোয়া করবেন। হ্যাঁ, কনক এখন ওই সামনে কৃষ্ণচূড়া গাছ আছে, গাছে দেখতে যাচ্ছে কৃষ্ণচূড়া গাছটি। প্ল্যাটফর্মটি অনেক বড়, যা বলার মতো না। সামনে এটি বিশাল বড় একটা কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া গাছে নিচে অনেকে বসে আছে। আমি আর কনক সকলে ভালো থাকবেন।